আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আপনাকে দেখাইছিলাম এই গাড়িটা ঠান্ডা হতো না, কাস্টমার আমাদের কাছে নিয়ে আসছে। তো আমরা এই গাড়িটার কাজ সম্পূর্ণ করলাম আলহামদুলিল্লাহ। চলুন এখন দেখি কি পরিমাণ ঠান্ডা হয়। জি, এখন দেখতে পেতেছেন এই গাড়িটা আপনার 6.5 ডিগ্রি সেলসিয়াস ঠান্ডা হইতেছে। তো এটা এই গাড়ির স্ট্যান্ডার্ড কুলিং। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটা এখন ভালো ঠান্ডা হইতেছে, গাড়িটা ডেলিভারি দেওয়া হবে। তো আপনাদের যাদের এই ধরনের গাড়ি আছে, যারা বিশ্বস্ততার কোনো জায়গা পাচ্ছেন না, আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন, আমরা গ্যারান্টি সহকারে আপনার কাজ করে দেবো। এই গাড়িটাকে 22 ডিগ্রি সেলসিয়াস ঠান্ডা হইতো, যেই ঠান্ডা আমার কাস্টমারের কোনো উপকারে আসতো না। তো এখন আমরা ফুল কমপ্লিট করে দিলাম। তো কমপ্লিট করার পরে এখন ভালো ঠান্ডা হইতেছে। আমাদের প্রতিষ্ঠানের নাম স্টার অটো পার্টস। তো আপনাদের যাদের এই ধরনের গাড়ি আছে, যারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চান, চলে আসবেন। আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশে এসির জগতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছি। আমরা নিজেরাই পার্টস ইম্পোর্ট করি এবং সার্ভিস প্রদান করি। তাই আলহামদুলিল্লাহ আমাদের সেবার মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা চাইলে সেবাটা নিয়ে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।